গাঁদা ফুলগুলো দেওয়া হয় সেই জন্য কিছু কিছু করে না আমার এই গাছগুলোর মধ্যে দিয়ে আমি গাছগুলোর মধ্যে দিয়ে তো দেখলাম যে ওখান থেকে 3খানা গাঁদা ফুলের গাছ ঠাকুর বললেন যে এগুলোর থেকে আমার হবে পাঠিয়েছে জাস্ট হয়েছে তো দেখি আজ সকালে তো দেখি 2খানা ফুল ছোটো হলেও 2খানা ফুল এবং আরও কতগুলো ফুলিও এসেছিল এখন তো আমার এত দেখে ভালো লাগলো যে আমি কিছুই গাছটার জন্য পরিচর্যা করলাম না। গাছটা সুন্দর আপন নিজের থেকে বেরিয়ে তো এই তো গেল আমার গাছ। আর বাইরে ঝমঝমে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর একটা ওয়েদার। এর মধ্যে তুমি দেখতে পাবে তোমাদের ফুটু সোনাকে যে ফ্রিজের উপরে উঠে সে গ্যাপ টেপে তাকিয়ে আছে বাইরের দৃশ্য দেখছে। সে বাইরের ওই ছাদে আড্ডা মারছিল, যেই বৃষ্টিটা পড়েছে দেখো লাফিয়ে চলে এলো। এখন সে একদম সরাসরি ফ্রিজের উপর উঠে সে একবার মুখ বাড়িয়ে দেখছে যে আমি যে রান্না করছি রান্না করছি আর বাইরে এত বৃষ্টি পড়ছে জানি না বিশ্ব থাকবে না থাকলে তাহলে আর বেরোনো হবে না। আমার গ্রামে ছুটি থাকে না, সুন্দরপাটেই আমার ছুটি থাকে। আর আজকে তো 15 আগস্ট ছুটিটা পেয়েছি, ভাবছিলাম একটু বেরোবো। সবাই ভালো থেকো, আনন্দ করো, বেশি বেশি করবো না।
হ্যাঁ